আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। এটা একটা স্কেল মিটার। এটা দিয়ে আসলে ছোটোখাটো জিনিস মাপা হয়, ঠিক আছে। সর্বোচ্চ 35 থেকে 40 বা 60-70 কেজি এরকম আর কি। তো এটার আসলে সমস্যাটা হচ্ছে বেশিরভাগ সময়ই চালু হয় না, হঠাৎ এক আধবার চালু হয়। তো এটা যেহেতু মুদিখানার দোকানের মিটার, ঠিক আছে, তো এটা আসলে সব সময় চালু করলে সবসময় চালু হইতে হবে, ঠিক আছে। হঠাৎ চালু হলে চলবে না, এমন একটা বিষয়। তো দেখেন, এই দেখেন সুইচ প্রেস করতেছি, ঠিক আছে। তো দেখেন এখন চালু হয়েছে, এই দেখেন চালু হয়েছে, ঠিক আছে। কিন্তু রিপিট যখন আমি আবার বন্ধ করব, ঠিক আছে, চালু করব, আর চালু হয় না। দেখেন আমি বন্ধ করতেছি, ঠিক আছে, চালু করতেছি, কিন্তু ওই একবারই চালু হয়েছে। আর সেকেন্ড বার বা দ্বিতীয়বার আর চালু হয় নাই, ঠিক আছে। তো এটাই আসলে এই মেশিনটার সমস্যা, ঠিক আছে, যে চালু হয় না। আর আপনারা যারা ভিডিওটা দেখতে শুরু করছেন, ভিডিওটা দেখতে থাকেন, ঠিক আছে। তাহলে অল্প কিছু বিদ্যা হলেও শিখতে পারবেন, জানতে পারবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা অবশ্যই কষ্ট হলেও সাবস্ক্রাইবটা করে দিবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যেহেতু দেখার জন্য ক্লিক করছেন, তো যথাসাধ্য চেষ্টা করবেন ভিডিওটা না টেনে পুরাপুরি দেখার জন্য। তাতে কি হবে, তাতে আপনারও সময় নষ্ট হলেও কিছু শিখতে পারবেন, ঠিক আছে, কিছু বুঝতে পারবেন, কিছু জ্ঞান লাভ হবে। তো এখন দেখেন যে অতিরিক্ত টেপগুলা মারা আছে, সে টেপগুলা খুলে ফেলতেছি। তার কারণ এর নিচে যে নাটগুলো আছে এই বডিটা টাইট করার জন্য, বডিটা আটকানোর জন্য। তো সেই নাটগুলো খোলা লাগবে। আর যে টেপগুলো খুলতেছে, টেপগুলো না খুললে পরে নাটগুলো খুলতে পারবো না। আর এই এই বডিটা আটকায় থাকবে, আটকায় থাকলে তো আর কাজ করা যাবে না, ঠিক আছে। তো দেখেন এই যে টেপটা মারছে, টেপটা আসলে মারার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই মিটারের যে উপরে একটা প্রোটেকশনের যে একটা পেপার আছে, ঠিক আছে, র্যাপিং পেপারের মতোই আর কি, যাতে এই মেশিনের উপরে যে ময়লাটা পড়ে, ধুলাটা পড়ে, আসলে যাতে ডাইরেক্ট এর উপরে যাতে না পড়ে, সেই জন্য এই যে পেপারটা আছে সেই পেপারটা দিছে। তো এই পেপারটার জন্যই আর কি এই টেপটা মারছে, ঠিক আছে। তো মোটামুটি এই পেপার আর কি খোলা শেষ, ঠিক আছে। আর এই সাইডটা টেপটা খুললে পরেই আপনার এই নাটগুলা খোলা যাবে, ঠিক আছে। তো আমি আসলে বরাবরই প্রত্যেকটা ভিডিওতে কম বেশি বলি যে আমার চ্যানেলটা একটু কষ্ট হলেও সাবস্ক্রাইব করে দিয়েন। এই জন্যই বলি যে আমার চ্যানেলে আসলে আমি আসলে পার্টিকুলার কোনো ইলেকট্রনিক্স জিনিস ফিক্সড করে কাজ করি না। তো আমার কাছে সাধারণত যতগুলা কাজই আসুক, যে কাজই আসুক, আমার জানার মধ্যে যে এই কাজগুলা আমি পারি, সেইগুলাই মনে করেন আমি ধরি, সবগুলাই আর কি, যতগুলা কাজ আর কি টুকিটাকি জানা আছে। তো দেখেন এখন নাটগুলা খুলতেছে, ঠিক আছে। নাটগুলা খুললে পরে এর যে বডিটা খোলা যাবে। তো যে কথা বলতেছিলাম, আসলে সব ধরনের কাজই আমি করি, যার কারণে আপনাদেরকে বলতেছি যে চ্যানেলটা আসলে সাবস্ক্রাইব করে রাখেন। জানেন না, আপনারা নিজেও জানবেন না যে কখন কোন ভিডিওটা আপনার কাজে এসে যাবে। সে হোক আপনি আহ, এই লাইনে কাজ করেন বা না করেন, ঠিক আছে, সবারই কাজে এসে যাবে। আর সব জ্ঞান তো সবার থাকে না, ঠিক আছে। কিছু জ্ঞান আমার বেশি আছে, কিছু জ্ঞান আপনার বেশি আছে, এরকমই আর কি। কিছু আপনি জানেন, কিছু আমি জানি, এটাই আর কি। এই জন্যই আমি বলতেছি যে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। করে রাখলে পরে হয়তোবা একটা ভিডিওর একটা অংশ আপনার কাজে এসেও গেল, ঠিক আছে। এমন একটা কাজে আটকায় আছেন, সেই কাজটা আপনি সমাধান করতে পারলেন এই ভিডিওটা দেখে, ঠিক আছে। এই জন্যই আমি বলতেছি অবশ্যই একটু কষ্ট হলেও যারা নতুন ভিউয়ার আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা। তো দেখেন এখন যে নাটগুলা আছে, নাটগুলা খুলতেছি, ঠিক আছে।
আসলে নাটগুলা না খুললে তো আর কাজ করা যাবে না। তো দেখেন এখনও টেপটা এই পাশে কিছুটা লাগিয়ে আছে, ঠিক আছে, এই পাশে আসলে কাটা হয় নাই, তো টাইনেই খুলে দেই। তো দেখেন খোলা হয়ে গেছে, আর বেশি টেপ লাগানো নাই। দেখেন এই উপরে যে পেপারটার কথা বলছিলাম এইটা খোলা হয়ে গেল। তো সম্ভবত দেখেন খোলা হয়ে গেছে, ঠিক আছে। এই সাইডের টেপটা একবারে খুলে ফেলালে মনে ভালো হতো। নাট মনে হয় সম্ভবত একটা আছে নাকি, দেখেন এখনো খুব শক্তপোক্তভাবেই আটকায় আছে। তো সম্ভবত মনে হয় নাট আর একটা আছে, ঠিক আছে। দেখেন এই জায়গাতে, হ্যাঁ এই যে এই জায়গাতে একটা নাট আছে। এই নাটটা খুলে দিলে পরে আর কি খোলা শেষ। তো যাই হোক, আপনারা আপনাদের রিকোয়েস্ট করলে পরে আপনারা অনেক রেসপন্স করছেন, ঠিক আছে, অনেকই ভালোবাসা দেখাচ্ছেন। তো এইভাবেই হামজা ইলেকট্রনিক্স জোনের পাশে থাকবেন আপনারা, হামজা ইলেকট্রনিক্স জোনকে ভালোবাসবেন। তো দেখেন মেশিনটা উপরের যে উপরের যে কভারটা খোলা হয়ে গেছে, দেখেন অন অফ করতেছি কিন্তু অন হচ্ছে না। তো এখন একটা চেকিংয়ের জন্য টুইজার নেব, ঠিক আছে। দেখেন এই যে টুইজার নিছি, হ্যাঁ টুইজার দেখেন টাচ করব, দেখেন এই যে মেশিন চালু হয়ে গেছে। মানে যে সমস্যাটা আছে সমস্যাটা আসলে মেনলি এই সুইচের, ঠিক আছে। দেখেন মেনলি এই সুইচের সমস্যা, তার কারণ আমি দেখেন ওই ওয়েট যে স্কেল আছে স্কেলের উপরে হাত রাখছিলাম, তো ওয়েট নিচ্ছিল। তো মূল যে সমস্যাটা এখানে যে সুইচের ইন্টারনাল ড্যামেজ আছে, ঠিক আছে, যার কারণে এর অন অফের সমস্যা হচ্ছে। যখন মনে করেন এর যে কানেকশন দিচ্ছে তখন চালু হচ্ছে, ঠিক আছে। তো কাজ যেহেতু করতে হবে তো একটু পরিষ্কারের প্রয়োজন, ঠিক আছে। তো এখন পরিষ্কারটা আসলে করে নিলে পরে কাজ করা একটু সুবিধা হবে, যেহেতু অনেক পরিমাণেই নোংরা জমে আছে, ঠিক আছে। তো নোংরার মধ্যে আসলে কাজ করাটা যায় না, ঠিক আছে। তো এখন এই যে সুইচের কানেকশনটা একটু ঘুরায় দেব, যেহেতু সুইচটা আসলে টু ওয়ে সুইচ, মানে দুই সাইডে কাজ করে, দুই পাশে কাজ করে, ঠিক আছে। মানে আপনার কি বলে আর কি, ওই যে জেনারেটর যখন মনে করেন চালায় আর কি, কারেন্ট চলে গেলে পরে যখন সুইচটা উপরের দিকে তুলে দেয়, ঠিক আছে, তখন জেনারেটারে চলে। আবার যখন জেনারেটর অফ হয়ে যায় মানে কারেন্ট আসে তখন নিচ দিকে দেয়, ঠিক আছে। ওই একটা সুইচ আছে ওই রকম আর কি, এই সুইচটা আর কি সেম, মানে আপেও কানেকশন আছে ডাউনেও কানেকশন আছে, এরকম একটা বিষয় আর কি। ঠিক মতো বোঝাইতে পারলাম না। তো এই মিটার যারা ব্যবহার করে তারা জানে যে এখানে যখন যে চার্জিং ব্যাটারিটা আর কি ফুরায় গেলে পরে এমনি যে সেল ব্যাটারিগুলো পাওয়া যায় সেইগুলো আর কি দিয়ে ব্যবহার করা যেত। তো ওই পাশে কানেকশন দিয়ে দিয়েছি। দেখেন মেশিন কিন্তু এখন চালু হয়ে গেছে, ঠিক আছে। মেশিন এখন আপনার অন করলে পরে সাথে সাথে অন হয়ে যাচ্ছে আর কি। টু ওয়ে সুইচের যে ইয়েটা আর কি, ওই আপনার কি বলে সেল ব্যাটারির যে কানেকশনটা, ওই কানেকশনে আর কি এর অরিজিনাল যে কানেকশনটা ছিল ওই কানেকশনটা করে দিছি। তো এখন এর যে সুইচটা উল্টা আছে, তো সুইচটা আর কি লকটা খুলে সুইচটা আর কি ঘুরায় দেবো, ঠিক আছে। যেভাবে ব্যবহার করতো অন করতো যেন সেইভাবে অন করতে পারে, সেই দিকে চাপ দিয়ে তো সুইচটা এখন ঘুরায় দেবো, ঠিক আছে। ঘুরায় দিলে পরে আর কি ও সামনের দিকে আর কি, ঠিক আছে, সামনের দিকে আর কি দেখেন এই দেন ঘুরায় দিলাম, ঠিক আছে। তো সামনের দিকে আর কি চালু করতো, তো ওইভাবে করে দিলাম। তো মেশিনের যে কাজটা আর কি কাজটা এখন সম্পূর্ণ হয়েছে। আর এই দেখেন একটু সামনের দিক করে দিই, ঠিক আছে, সামনের দিক করে একটু অন অফ করি, তাহলে পরে বুঝতে পারবেন। দেখেন অফ করছে, এই দেখেন এই যে অন করলাম, দেখেন অন হয়ে গেছে, ঠিক আছে। এর কাজ শেষ। এখন আনুষাঙ্গিক যে কাজগুলো আছে তো সেই কাজগুলো আর কি কমপ্লিট করলে পরে মেশিনটা ওকে হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখন বারবার অন অফ করলে পরে অন অফ হচ্ছে, ঠিক আছে। দেন ওই আঙ্গুল দিয়ে ই করে চাপ দিচ্ছে, দেখেন হাত দিয়ে চাপ দিয়েছি,
দেখেন নিচ্ছে, মানে যে ওজনটা আর কি এর সেন্সটা কাজ করতেছে দেখেন, বুঝতে পারছেন? মানে এখন এটা সম্পূর্ণই ওকে। তো এখন কাভারে দেখেন প্রচুর ময়লা, তো আসলে ময়লাগুলা পরিষ্কার করার খুব দরকার, তার কারণ যেহেতু খুলছেই, ময়লাগুলো থাকলে কাজ করার সমস্যা হয়ে যাবে। ঠিক আছে, তো ময়লা পরিষ্কার করা শেষ। এখন এই উপরে যে ঢাকনাটা এটা আর কি লাগায়া দেখেন এই যে বাটনগুলা ঠিক মতো কাজ করতেছে নাকি চেক করা লাগবে, প্রত্যেকটা বাটনই আর কি। ঠিক আছে, কোনো বাটন মিস করা যাবে না, যেহেতু সমস্যা হয়েছে, এগুলা সমস্যা থাকলে পরে এগুলা ঠিক করে দেওয়া যাবে। তো দেখেন প্রত্যেকটা বাটনই কাজ করতেছে। দুই, ঠিক আছে, 1 0 2 3 6 5 4, ঠিক আছে, দেখেন 9 নম্বর, 8 নম্বর, 7 নম্বর, সব সব বাটনই আর কি, প্রত্যেকটা বাটনই কাজ করতেছে। তার মানে এরা যে কিপ্যাড সেকশন, ঠিক আছে, কিপ্যাড সেকশনে আর কি কোনো সমস্যা নাই। তো এখন যে ওর উপরের যে ট্রেটা আছে, ট্রেটার মধ্যে ময়লা ধান পরিষ্কার করে দেই, অনেক নোংরা লেগে আসছিল আর কি। তো ট্রে এখন ওর উপরে বসায় দেবো। ঠিক আছে, এর উপরে বসায় দেবো, তো এটা আর কি জিরো করার প্রয়োজন, না হলে তো এর ওজন করে নেবে। তো দেখেন 427 গ্রামের ওজন। ঠিক আছে, জিরো করে দিছি, দেন হাত দিয়ে চাপ দিলাম, দেখেন প্রত্যেকটা সাইডেই আর কি সমানভাবে ওজন নিচ্ছে, কোনো সাইডে বেশি কোনো সাইডে কম নিচ্ছে না। এর যে পয়েন্টগুলো আছে, পয়েন্টগুলো যদি কম বেশিভাবে বসে, তো এর ওজন কিন্তু কম দেখাবে। ঠিক আছে, দেখেন এটা 990 গ্রাম দেখাচ্ছে। এটা কিন্তু আসলে দেখেন এই যে 1 কেজির একটা পাথর, ঠিক আছে, 1 কেজির পাথর, কিন্তু এটা আর কি দেখাচ্ছে দেখেন 990 গ্রাম, 91 গ্রাম, কিন্তু এই পাথরটা আসলে 990 গ্রামই আছে। এই পাথরটা আসলে নতুন থাকতেই 10 গ্রাম কম আছে। ঠিক আছে, এটা আর কি এই ডিজিটাল স্কেল আসার পরে এটা মানে বাইর হয়েছে যে এটার মধ্যে 10 গ্রাম আর কি কম হয়েছে। এই পাথরগুলা যখন তৈরি হয়, ঠিক আছে, তখন আর কি এই যে অপোজিট সাইডে একটা ছিদ্র থাকে, ছিদ্রের মধ্যে আর কি সীসা দিয়ে এর ওজনটা আর কি অ্যাকুরেট করে। ঠিক আছে, তো দেখেন এখন এই যে নাটগুলো আর কি লাগায় দিতেছি। ঠিক আছে, যেহেতু কাজ সম্পূর্ণই হয়ে গেছে, তাহলে এর নাটগুলা লাগায় দেওয়াই আর কি উত্তম। নাটগুলা না লাগালে পরে তো লকর ঢকর করবে। ঠিক আছে, দেখেন এই যে এই পাশেও নিচের দিকে অনেক নোংরা লেগে আছে। ঠিক আছে, আসলে অনেক দিন যাবত একই জায়গায় এই মেশিনগুলা এইগুলা আর কি বসানো থাকে। ঠিক আছে, কোনো দিন আর কি পরিষ্কার করা হয় না। দেখেন এর উপরে যে পেপারটা ছিল এটাও আর অনেক নোংরা। হ্যাঁ, তো দেখেন আসলে পরিষ্কার করাও শেষ, নাট লাগানো শেষ, উপরে যে ট্রেটা আছে ট্রেটা আবারও বসায় দেই, বসায় দিয়ে দেখেন এর যে এগুলা সম্পূর্ণ দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। ঠিক আছে, প্রত্যেকটা আপনার অক্ষর দেখেন পুরাপুরি ক্লিয়ার দেখা যাচ্ছে, কোনো সমস্যা নাই, আদার্স কোনো প্রবলেম নাই, অল সেট ওকে। ঠিক আছে, কোনো ওজন মাপার কোনো ইস্যু আসবে না, কোনো সমস্যা দেখা যাবে না। ঠিক আছে, মোর দেন কথা অল ওকে। ঠিক আছে, মেশিনের আর কোনো আদার্স কোনো সমস্যা নাই। তো আজকের মতো এ পর্যন্তই, সামনে কোনো ভিডিও নিয়ে আপনাদের মধ্যে হাজির হব। তো আসসালামু আলাইকুম।